যে বিষয়ে আমরা ক্লাস নেব সেটা হচ্ছে আমাদের কার্ড 6 আইটেম নাম্বার 3 দ্য টপিক ইজ ক্রোমোজোম জিন জেনেটিক কোড। এই সবগুলো টার্মিনোলজি তোমরা আগে থেকে শুনেছো, পড়েছো, জেনেছো। আমরা এবার ইংরেজি টার্মে কিছু কি কি লাগবে আমাদের জানা জানা উচিত অ্যাজ এ ডক্টর, এগুলো আমরা আজকে দেখব। So after the end of the class, you will able to learn what is chromosome, how many chromosomes are there in a cell, what is homology, what are the types of chromosome, what is ploidy and somy, what is karyotype and karyotyping, what is gene, what is its structure, what is gene locus, what is genetic code, what are the properties of genetic code, what is codon and what are its types. First of all, what is chromosome jinish ta ki rokom amra jani je cell er amader je dna ache tai na, dna ta kothay thake jodi eta ekta cell hoy, if this is a cell and this is the nucleus of the cell, then here is the DNA, ekhane DNA thake, and we know the length of DNA, if stretched shoja kora hole eta pray 3 meters hoy, tar mane pray 6 foot lomba hoy jodi tan diye dhore rakha hoy, to ei 6 foot jinish ta ke ekta ছোট জায়গা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জায়গা, সেল সেলের ভিতরেও একটা ছোট জায়গা, নিউক্লিয়াসের মধ্যে বিন্যস্ত করার জন্য এটিকে এরকম ছড়ায় ছিটায় থাকে, ছড়ায় ছিটায় রিল্যাক্স অবস্থায় এখানে থাকে, ঠিক আছে। তো এইটা যখন সেল ডিভিশন হয়, আমরা বলেছি আগে মাইটোসিস যখন হয়, মাইটোসিসে যখন মেটাফেজ স্টেজে আসে তখন এইটা কন্ট্রাক্টেড হয়ে যায়, এই জিনিসটাই এই জিনিসটাই কিরকম হয়ে যায়, এরকম কন্ট্রাক্টেড হয়ে যায়, এরকম কন্ট্রাক্টেড হয়ে যায়, এবং এই কন্ট্রাক্টেড জিনিসটাকে আমরা বলবো ক্রোমোজোম, তাই না? তাহলে এটা ডেফিনিট, এটা হচ্ছে ক্রোমোজোম। তাহলে ক্রোমোজোম ইজ নাথিং বাট হাইপার কয়েলড হাইপার কন্ট্রাক্টেড ডিএনএ মলিকিউল, যে ডিএনএটা সেলের মধ্যে নিউক্লিয়াসের মধ্যে রিল্যাক্স অবস্থা ছিল মেটাফেজ অবস্থায়, এটা খুবই কন্ট্রাক্টেড অবস্থায় এরকম ভাবে থাকে এবং এটাকে বলা হচ্ছে ক্রোমোজোম। সো দ্য ডেফিনিশন অফ ক্রোমোজোম ইজ ক্রোমোজোমস আর ম্যাক্সিমাম কন্ট্রাক্টেড কন্ডেন্স এন্ড ভিজিবল থ্রেডস অফ ক্রোমাটিন সিন আন্ডার মাইক্রোস্কোপ ডিউরিং মেটাফেজ অফ সেল সাইকেল। সো ক্রোমোজোমস, সো ডিএনএ মলিকিউল ইজ নট ভিজিবল আন্ডার মাইক্রোস্কোপ আদারওয়াইজ, সো হোয়েন দেয়ার ইজ মেটাফেজ স্টেজ দেন হোয়েন দ্য ক্রোমাটিন মলিকিউলস অর ডিএনএ মলিকিউলস আর ম্যাক্সিমামি কন্ট্রাক্টেড and takes a visible structure, then this is called chromosome. So these are visible, but DNA molecules are not visible. So these are visible only during metaphase stage of cell cycle. Clear? So you can see this is the DNA double helix, and you know how this is organized with histone. This is nucleosome, polynucleosome string, then chromatin. And these chromatin, after coiling and supercoiling during metaphase stage, there is a visible structure. Visible structure. This is called chromosome. This is called chromosome. So definition of chromosome is chromosomes are maximum contracted condensed and visible threads of chromosome chromatin seen under microscope during metaphase of cell cycle. So the features of chromosome are, there are, you know, there are 23 pairs of chromosome in a cell, normal cell. Among these 23 pairs, 22 pairs are called autosome and one pair is called sex chromosome. And each member of homologous, and they are arranged in pairs. They are arranged in pair. This is not said that there are 46 chromosomes. This is actually, this is usually said that there are 23 pairs of chromosomes because they remain in pairs. You can see here is a one pair, one pair, one pair. They are always arranged in pair. And one member of the pair comes from father and another member of the pair comes from mother in every cell.
from father one pair one member of the pair another pair member of the pair comes from mother so they are always arranged in pair so this is said that there are 23 pairs of chromosome among them 22 pairs are called autosome and one pair is called sex chromosome here you can see xy is the sex chromosome because they determine the sexual characteristics of an individual so each member of a homologous chromosome this is a homologous chromosome this is a homologous chromosome this is a sorry this is a homologous chromosome this is another homologous chromosome because they are identical they are same the two members of the chromosome are same so they are called homologous chromosome and each pair of the homologous chromosome is called homology so you can see there is a pair of chromosome this pair is called homology homology g-u-e homology this is one homology this is another homology there are two homology total homology plus homology is equal to a pair of chromosome okay and the homologous chromosome are identical to each other in respect to length you can see the length of this and length of this is same physical look this is same this is also same position of centromere what is centromere this is the centromere this is the centromere you know this position of centromere banding pattern the banding pattern amra ektu pore bolbo number of gene and gene locus protita chromosome e kichu nirdishto gene thake and position of gene locus ebong kon position e gene ta ache eigulo shobgulo bishoye ebe eke oporer sathe mil khay identical thake identical thake so you can see the chromosome structure this is the centromere eta ekta x er moto dekhte একটা সেন্ট্রোমিয়ার থাকে এবং সেন্ট্রোমিয়ারের এখানে এক জোড়া পা থাকে উপরে এক জোড়া পা থাকে নিচে উপরের পাগুলো সাধারণত ছোট হয় আর নিচের পাগুলো একটু বড় হয় ছোট পাগুলোকে আমরা বলি পি আর্ম আর বড় আর্মগুলোকে বলি আমরা কিউ আর্ম পি ফর কি বলো তো কিউ হোয়াট ইজ পি স্ট্যান্ড ফর কিউ বলবে না সবাই কি ঘুমায় পড়ছো ঢুকে না স্যার পি ফর কি হসপিটাল স্যার পি ফর টাইমার হ্যাঁ বেটা পি ফর পেটিট পেটিট মানে কি পেটিট মানে ছোট স্মল পেটিট মিন্স স্মল আর ছোট কিউ হ্যাঁ ছোট কিউ ফর কিউ U U E মনে হয় এরকম কিউ কিউ মানে কি কি মানে হচ্ছে লম্বা লাইন লম্বা দেখো না যখন ওই যে ধরো ভালো একটা সিনেমা আসছে সবাই লাইন ধরে টিকিট কাটতেছে লং কিউ তখন কি বলে লং কিউ দেয়ার ইজ এ লং কিউ তারপর ধরো কোভিড টেস্ট করতে গেছে অনেকজন কি বলবে লং কিউ কিউ মানে হচ্ছে লম্বা লাইন লম্বা লাইন তো কিউ মিন্স লং and p for petit stands for small so the small arms are called p arm and the long arms are called q arm and the four arms are joined together at the center called centromere ebong ei duto jehetu eki rokom eguloke bola hoy chromatid ei duto ke bola hoy chromatid ei duto ke bola hoy this is the general structure of chromosome eta majhe majhe porikha ashe what is chromosome to chromosome ashle erokom ekta chobi akay dewa khubi shohoj 20 second er bishoy next so according to the position of centromere chromosomes are divided into four types one is telocentric you can see the centromere is one at the one end this first of all this is first type metacentric metacentric means সেন্টার থেকে একটু দূরে অ্যাকচুয়ালি এটা একটু ছোট হলে ভালো হতো এটা একটু ছোট হলে ভালো হতো সেন্টার ঠিক না সেন্টার থেকে একটু দূরে সাবমেটাসেন্ট্রিক মানে সরি ঠিকই ছিল এটা মেটাস মাঝে
হ্যাঁ, মেটাসেন্ট্রিক মানে একদম ঠিক মাঝে, একদম সেন্ট্রোমিয়ারটা একদম ঠিক মাঝে, পি আর্ম এবং কিউ আর্ম সমান। এটা উদাহরণটা মনে রাখবা, এটা কিন্তু বইয়ে নাই, এটা লিখে রাখবা। হ্যাঁ, ক্রোমোজোম 1 এন্ড 3 আর এক্সাম্পল অফ মেটাসেন্ট্রিক ক্রোমোজোম। সাব মেটাসেন্ট্রিক মেটাসেন্ট্রিক থেকে একটু কম, এক্স ক্রোমোজোমটা এরকম দেখতে। অ্যাক্রোসেন্ট্রিক মানে প্রায় একটা আর্ম একদম ছোট আর একটা আর্ম বেশ বড়, যেমন ক্রোমোজোম 13, 14, 15, 22 এন্ড ওয়াই। অ্যান্ড টেলোসেন্ট্রিক, এটা সাধারণত হিউম্যানে থাকে না, এটা তোমার একদম এক মানে পি আর্ম নাই, এরকম সাধারণত হিউম্যানে থাকে না। ঠিক আছে, আচ্ছা। অ্যান্ড ইউ ক্রোমাটিন এন্ড হেটারোক্রোমাটিন, এটা আমরা আগেও একবার বলেছিলাম যে এগুলো হচ্ছে হিস্টোন। এই যে গোল গোল, এগুলো হচ্ছে হিস্টোন, হিস্টোন প্রোটিন, হিস্টোন প্রোটিন। এবং এখানে দেখো, এগুলো এখানে এগুলো ডিএনএ মলিকিউল, দিজ আর দ্য ডিএনএ মলিকিউল। সো যদি এগুলা ডিএনএ যদি হিস্টোনের সঙ্গে খুব বেশি পাকায় থাকে, তাহলে এগুলা কে আমরা বলি হেটারোক্রোমাটিন, এন্ড দিজ আর জেনেটিক্যালি ইনঅ্যাকটিভ, জেনেটিক্যালি ইনঅ্যাকটিভ। ইনঅ্যাকটিভ কেন? কারণ এখানে তো জিন থাকে, ধরো এখানে একটা জিন আছে, এখানে একটা জিন আছে, এখানে একটা জিন আছে। তো জিন গুলা যদি তোমার এরকম পাকায় থাকে, তাহলে তো এগুলাকে পড়া যাবে না, এগুলা ট্রান্সক্রিপশন হবে না। ঠিক আছে, ধরো এখানে একটা চুলের জিন আছে, চুলের রং কিরকম হবে, এটা দিস ইজ দ্য জিন ফর কালার অফ হেয়ার। বাট ইফ ইট ইজ ইফ ইট ইজ হিডেন, ইফ ইট ইজ হিডেন ইন দ্য ক্রোমাটিন অর ইন দ্য হিস্টোন মলিকুল, দেন ইট ক্যানট বি ট্রান্সক্রাইবড। সো দিস ইজ কল জেনেটিক্যালি ইনঅ্যাক্টিভ, ইট ক্যানট বি এক্সপ্রেসড। হ্যাঁ, কিন্তু যখন আমরা বলেছিলাম যে হিস্টোন প্রোটিন যদি অ্যাসিটাইলেশন হয়, তখন এগুলো ছাড়াই যায়, এটা চার্জ নেগেটিভ পজিটিভ চার্জটা লস হয়, লস হলে এরকম ছাড়াই ছাড়াই যায়, তখন এগুলাকে পড়া যায়। ধরো এইটা এখন চলে আসছে এইখানে, এই জিনিসটা এখন চলে আসছে, ছাড়াই গেছে যখন এখানে, তখন এটাকে খুব সহজে ট্রান্সক্রিপশন করা যাবে, ট্রান্সক্রিপশন করা যাবে। দেন দিস ইজ কল কিউ ক্রোমাটিন অ্যান্ড দিস ইজ জেনেটিক্যালি অ্যাক্টিভ, জেনেটিক্যালি অ্যাক্টিভ। সো হেটারোক্রোমাটিন আর জেনেটিক্যালি ইনঅ্যাক্টিভ, অ্যান্ড ইউক্রোমাটিন আর জেনেটিক্যালি অ্যাক্টিভ। নেক্সট টপিক ইজ অফ ইজ টেলোমিয়ার। হোয়াট ইজ টেলোমিয়ার? টেলোমিয়ার, এই যখন আমি তোমাকে বলি যে এইটা প্রতিটা ক্রোমোজোমের চারটা এন্ডে একটা ক্যাপ মতো থাকে, দিস ইজ অ্যাকচুয়ালি টেন্ডেম রিপিট, টেন্ডেম রিপিট অফ টিটিএ জিজিজি। এই দেখো এরকম, এখানে জুম করে দেখাইছে, এই জায়গাটাই এখানে জুম করে দেখাইছে, এবং এখানে দেখো এখানে টেন্ডেম রিপিট, টেন্ডেম রিপিট। টেন্ডেম রিপিট মানে কি? একই জিনিস বারবার আসে। টেন্ডেম মানে হচ্ছে একটার পর একটা আসা, আর রিপিট মানে তো মানে হচ্ছে রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে, বারবার বলছে। যেমন এই দেখো টিটিএ জিজিজি, আবার টিটিএ জিজিজি, আবার টিটিএ জিজিজি, টিটিএ জিজিজি। এই এই সিকোয়েন্সটা, টি মানে কিন্তু থাইমিন, ঠিক আছে, এ মানে অ্যাডেনিন, জি মানে গুয়ানিন, এই সিকোয়েন্সটা বারবার বারবার করে আসে। তো ক্রোমাটিডের এন্ডে এই টেন্ডেম রিপিট অফ টিটিএ জিজি কামস রিপিটেডলি, এবং এইখানে তোমার টেলোমিয়ার ফরমেশন হয়। এটার কাজ কি? দ্য ফাংশন অফ টেলোমিয়ার ইজ টু মেইনটেইন দ্য স্ট্যাবিলিটি অফ ক্রোমোজোম, প্রিভেন্ট অ্যাবনর্মাল এন্ড টু এন্ড ফিউশন। ধরো এখানে একটা ক্রোমোজোম আছে, এখানে আরেকটা ক্রোমোজোম আছে, এখানে আরেকটা ক্রোমোজোম আছে, এই দুইটা ক্রোমোজোম যাতে একসাথে লেগে না যায়, এটা প্রিভেন্ট করে। এবং আমরা জানি ক্রোমোজোম জোড়া জোড়া থাকে, এই জোড়া জোড়া থাকাতে অ্যাসিস্ট করে হচ্ছে ক্রোমোজোম এই টেলোমিয়ার, and ensure complete replication of chromosome extremities. এটা সম্পূর্ণ যাতে replication হতে পারে during S phase of cell cycle, it is ensured by telomere. And telomere is also called mitotic clock. হ্যাঁ বলেন। ওরা আসছে একটুখানি, তারা আমি আসছি।
তিনটা বোর্ড আছে, হ্যাঁ এটা সুন্দর নিয়ে যাও। ওদের কাছে যদিও কার্বন পেপার আছে, কত 200 দিলে হবে না? কার কাছে শুনে আসবো, শুনে আসবো কত নিবে মেডিকেলে? আচ্ছা, সরি ফর দি ইন্টারাপশন। টেলোমিয়ার ইজ কল্ড অলসো কল্ড মাইটোটিক ক্লক। মাইটোটিক ক্লক মানে কি? একটা সেল যে ডিভিশন হয়, মাইটোসিস হয়, একটা সেল থেকে যে দুটো সেল হয়, এটা আবার ভাগ হয়ে চারটা হয়, এই মাইটোসিস হতে থাকে, তাই না? তো দেখা যাচ্ছে যে একটা সেল সাধারণত 40 থেকে 50 বার মাইটোসিস হয়, বেশিরভাগ সেলে সাধারণত 40 থেকে 50 বার
মাইটোসিস হয়। মাইটোসিস হওয়ার পরে একটা পর্যায়ে এসে সেল যখন বুড়ো হয়ে যায়, এজিং হয়ে যায়, তখন এই সেলটার আর মাইটোসিস হয় না এবং একটা সময় সেলটা নষ্ট ডিস্ট্রয় হয়ে যায়। তো এই যে একটা সেল এখনো মাইটোসিস হবে এখন আর হবে না, এইটা তোমার নিয়ন্ত্রণ করতেছে টেলোমিয়ার। কি হয় নিয়ন্ত্রণ করতেছে? যখনই মাইটোসিস হয় এটা তো ছোট হয়ে যায়, ধরো এইটুক নাই হয়ে যায়, পরের বারে এইটুক নাই হয়ে যায়, পরের বারে এইটুক নাই হয়ে যায়, এরকম করে শর্টেনিং হয় টেলোমিয়ারে না, টেলোমিয়ারে শর্ট। টেলোমিয়ার কিন্তু এখানে তোমার এরকম একটা লেজের মতো, তাই না? লেজের মধ্যে বারবার টিটিএ জিজিজি আছে, টিটিএ জিজিজি এরকম বারবার আছে। তো এই লেজটা আস্তে আস্তে শর্টেনিং হয়, এখানে শর্টেনিং হয়, এখানে শর্টেনিং হয়, এরকম ধরো এরকম লেজটা এরকম ছিল, এরকম লেজটা ছিল, এটা আস্তে আস্তে শর্টেনিং হয়। এই সব পরের বার মাইটোসিসে শর্টেনিং হলো, আবার পরের বার মাইটোসিস আরেকটু শর্টেনিং হলো, এরকম আস্তে আস্তে শর্টেনিং হয়। তো শর্টেনিং হওয়ার পরে যখন এত ছোট হয়ে যায় যে সেলটা তখন আর মাইটোসিস হয় না। সো একটা সেলের কয়বার মাইটোসিস হবে এইটা নিয়ন্ত্রণ করতেছে টেলোমিয়ার। সো টেলোমিয়ার ইজ অলসো কল্ড মাইটোটিক ক্লক, মাইটোটিক ক্লক। মনে থাকবে। আচ্ছা, নেক্সট, ক্রোমোজোমের কিছু রিজিয়ন আছে, রিজিয়নে ভাগ করার কেন দরকার? রিজিয়নে ভাগ করা দরকার এই জন্য যে এই তোমার ক্রোমোজোমের মধ্যে তোমার ইয়া থাকে, জিন থাকে, জিন থাকে। বিভিন্ন আমাদের দেহে প্রায় বিভিন্ন প্রায় হাজার হাজার লক্ষ লাখ জিন আছে। কোন জায়গায় জিনটা আসছে এটা তো বের করার জন্য এত জায়গায় খোঁজার দরকার নাই। আমরা যদি জানি যে একটা জিন ওই জায়গায় আছে তাহলে আমাদের খুঁজতে বা সিকোয়েন্স করতে সুবিধা হয়। বায়োটেকনোলজিতে সিকোয়েন্সিং করতে বা বের করতে সুবিধা হয়। ধরো একটা সবার আমাদের চুল সাধারণত কালো হয়, কারো বাদামি হয়, কারো সোনালি হয়। একটা বাচ্চা জন্ম নিল, তার জিনটা তার চুলটা হলো তোমার বেগুনি কালারের। সাধারণত বেগুনি কালারের চুল তো নর্মালি কারো হয় না, পরে রং করলে আলাদা কথা। জন্মের পরে দেখা গেল একটা বাচ্চার চুলের রং বেগুনি আসছে, তাহলে বিজ্ঞানীরা নিশ্চয়ই চিন্তা করবে যে এই বাচ্চার, এই মানুষটার চুলটা বেগুনি কেন হলো, এটা আমাদের জানতে হবে। তখন তারা কি পুরো বাচ্চার ডিএনএটাকে সেপারেট করে ইয়া করবে? না, তারা কি করে, তারা কিন্তু জানে যে আমরা কিন্তু হিউম্যান জিনোম প্রজেক্টে আমরা জানি যে চুলের জিনটা কোথায় আছে। মনে করো চুলের জিনটা আছে তোমার 15 নম্বর ক্রোমোজোম, তখন আমরা কি করি, তখন ওই ক্যারিওটাইপিং করার সময় 15 নম্বর জিনে ক্রোমোজোমের মধ্যে ওই জিনটা, চুলের জিনটা খোঁজা হয়। খুঁজে বের করে ইয়া করে যে এই জায়গায় তোমার ইয়া আছে, ওই চুলের জিনটা আছে। তো একটা জিন কোথায় অবস্থিত এটা জানার জন্য ক্রোমোজোমকে কিছু ভাগে ভাগ করা হয়, কিছু কিছু ভাগে ভাগ করা হয়। এইটাকেই বলা হয়েছে তোমার ক্রোমোজোম রিজিয়ন। কি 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 ভাগে ভাগ করা হয়, প্রথমে তো আমরা জানি একটা ক্রোমোজোমের আর্ম আছে, দুইটা পি আর্ম, দুইটা কিউ আর্ম। এরপরে কিছু ব্যান্ড করে এবং ব্যান্ডের কিছু সাব ব্যান্ড করে। যেমন এই যেমন এটা হচ্ছে ব্যান্ড, এটা হচ্ছে পি আর্ম, দিস ইজ কিউ আর্ম, দেন দিস ইজ ব্যান্ড নাম্বার টু, দিস ইজ ব্যান্ড নাম্বার ওয়ান, দিস ইজ ব্যান্ড নাম্বার ওয়ান অফ কিউ আর্ম, দিস ইজ ব্যান্ড নাম্বার টু অফ কিউ আর্ম। এন্ড এই এক নম্বর ব্যান্ডে আবার কিছু সাব ব্যান্ড আছে, 1 2 3 4 5 6 7। তো আমরা যদি একটা জিনের লোকেশন জানি তাহলে আমরা বলতে পারি, ধরো একটা জিন আছে এই জায়গায়, ধরো একটা জিন আছে এই জায়গায়, তাহলে এটাকে ধর, এবং মনে করি এটা আমাদের 15 নম্বর জিন, দিস ইজ ক্রোমোজোম নাম্বার 15, দিস ইজ ক্রোমোজোম নাম্বার 15। সো আমরা একবারে বলতে পারি যে এই জিনটা কোথায় আছে, এই জিনটা কোথায় আছে, তখন আমরা কি বলবো, ক্রোমোজোম 15 কিউ আর্মে এক নম্বর ব্যান্ডে 6 নম্বর সাব ব্যান্ডে জিনটা আছে। তাহলে এটা খোঁজা কিন্তু সহজ হয়ে গেল যদি আমরা জানি, তাই না? তাহলে আমরা যদি বলি ক্রোমোজোম 15 লং আর্মের এক নম্বর ব্যান্ডে 6 নম্বর সাব ব্যান্ডে ক্রোমোজোমটা জিনটা আছে খুঁজে নাও, তাহলে আমরা স্পেসিফিক্যালি জানতে পারি
যে ওই জায়গায় জিনটা আছে, সেই জন্য বৈজ্ঞানিকরা একটা ক্রোমোজোমকে কিছু কিছু রিজিয়নে ভাগ করছে, ঠিক আছে? দিস ইজ দ্য ইম্পর্টেন্স অফ ক্রোমোজোম রিজিয়নিং, ঠিক আছে? নাও হোয়াট ইজ পনেরো প্লয়েডি? নাম্বার ক্রোমোজোম সেটা কিভাবে বুঝবো? হ্যাঁ, ক্রোমোজোম কিভাবে 15 নম্বর কিভাবে বুঝবা সেটারও এটা একটু পরে আসতেছে। ক্যারিওটাইপিং যখন আমরা করব তখন আমরা বুঝবো যে কিভাবে ক্রোমোজোমের নাম্বারিং করা হয়, ঠিক আছে? এইটা একটুখানি ধৈর্য ধরো, একটু পরে বুঝতে পারো। খুব সুন্দর প্রশ্ন করছে। নেক্সট, আচ্ছা, ক্যারিওটাইপিংটা একটু পরে আসতেছে। তাহলে প্লয়েডি কে কি কাকে বলে? প্লয়েডি হচ্ছে ইট ডিনোট দ্য নাম্বার অফ সেট অফ ক্রোমোজোম। আমরা জানি যে ক্রোমোজোম সাধারণত জোড়ায় জোড়ায় থাকে, এক এক জোড়াকে বলা হয় এক এক সেট, এক এক জোড়াকে বলা হয় একক সেট, এবং ওয়ান সেট ক্রোমোজোম ইজ কল্ড ওয়ান হোমোলজি ফ্রম ইচ পেয়ার অফ হোমোলোগাস ক্রোমোজোম। ইউপ্লয়েডি মানে কি? দিস ইজ ইউপ্লয়েডি। ইউপ্লয়েডি এক্সাক্ট ইন্টিগ্রাল মাল্টিপল অফ হ্যাপ্লয়েড নাম্বার, 2n 3n 4n এরকম যদি থাকে। ধরো একটা মানুষের বা একটা সেলের মধ্যে 46 ক্রোমোজোম, একটা সেলের মধ্যে 23 × 3 69 ক্রোমোজোম, 23 × 4, হ্যাঁ, একটা সেলের মধ্যে 23 × 4 92 ক্রোমোজোম এরকম যদি থাকে তাহলে এটাকে আমরা বলা হয় ইউপ্লয়েডি। পলিপ্লয়েডি কাকে বলে? যদি 2n ব্যতি রেখে 46 না 92 অথবা 69, হ্যাঁ, 92 অথবা 69 এরকম যদি থাকে তাহলে এটাকে আমরা বলবো পলিপ্লয়েডি। আর অ্যানিউপ্লয়েডি কখন বলবে? যখন এই ইন্টিগ্রাল মাল্টিপল হবে না, 23-এর গুণিতক হবে না। ইন্টিগ্রাল মাল্টিপলের মানে হচ্ছে গুণিতক, ঠিক আছে? যেমন ধরো একটা এই 45 46 থেকে একটা কম, 47 46 থেকে একটা বেশি, এটাকে আমরা বলা হয় অ্যানিউপ্লয়েডি, ঠিক আছে? যেমন ধরো এই যে এখানে ট্রাইজোমি, এখানে দেখো একটা ক্রোমোজোম 23 নম্বরে একটা কপি বেশি আছে, সেজন্য এটাকে আমরা বলি ট্রাইজোমি, একটা মনোজোমি, ঠিক আছে? সোমি কাকে বলে? নাম্বার অফ কপি অফ ইন্ডিভিজুয়াল ক্রোমোজোম। এই যে যেমন ধরো এখানে একটা বেশি আছে, হ্যাঁ, এটাকে আমরা বলতেছি হচ্ছে তোমার সোমি। নর্মাল সোমাটিল সেল ইজ ডাইজোমিক। ডাইজোমিক কেন? কারণ তোমার প্রতিটা ক্রোমোজোম ডবল ডবল করে আছে। ম্যাচিউর গ্যামেট স্পার্ম উভয় হচ্ছে মনোজোমিক, কারণ আমরা জানি ম্যাচিউর স্পার্ম ম্যাচিউর হবে 23টা ক্রোমোজোম থাকে। ট্রাইজোমি মিন্স 3 কপিস অফ এ ডেফিনিট ক্রোমোজোম, ঠিক আছে? আচ্ছা দেখো এইখানে যে ক্রোমোজোমের নাম্বারিং করছে, দেখছো 1 2 3 4 5 6 7 8, কিভাবে নাম্বারিং করছে? 1 নম্বর ক্রোমোজোম লম্বা সবচেয়ে বেশি, তারপর একটা লম্বা একটু কম, এরকম অ্যাকর্ডিং টু লেন্থ। যে ক্রোমোজোম বেশি লম্বা সেই ক্রোমোজোম 1 নম্বর, তারপরে যে লম্বা সে 2 নম্বর, তারপরে 3 নম্বর, এরকম করে নাম্বারিং করা, ঠিক আছে? ওই যে মেয়েটা বলছিল, প্রশ্ন করছিল ক্যারিওটাইপিং করার সময়, একটু পরে আমরা দেখবো ক্যারিওটাইপিং কিভাবে করে। ক্যারিওটাইপিং করার সময় এরকম একটা ছবি আসে, প্রতিটা সেলের একটা ছবি আসছে। ছবি আসার পরে বৈজ্ঞানিকরা বলে যে এটা সবচেয়ে বেশি লম্বা, এটা 1 নম্বর ক্রোমোজোম, তারপর এটা 2 নম্বর ক্রোমোজোম, হ্যাঁ, এবং সবচেয়ে ছোট হচ্ছে তোমার ওয়াই ক্রোমোজোম। এক্স ক্রোমোজোম বড় আছে, ওয়াই ক্রোমোজোম সবচেয়ে ছোট, ঠিক আছে? প্রতিটা ক্রোমোজোমে সাধারণত অনেকগুলো জিন থাকে, প্রতিটা ক্রোমোজোমে সাধারণত প্রচুর জিন থাকে, শুধুমাত্র ওয়াই ক্রোমোজোমে একটা জিন থাকে, ঠিক আছে? এটা মনে রাখবা, শুধুমাত্র ওয়াই ক্রোমোজোমে, শুধুমাত্র ওয়াই ক্রোমোজোমে একটা জিন থাকে। এই জিনটার নাম কি? টেস্টিস ডিটারমাইনিং। ভেরি গুড, টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর, ঠিক আছে? টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর একটা প্রোটিন তৈরি করে। এই প্রোটিনটা যখন বাচ্চা, প্রথমে সব বাচ্চা ছেলে মেয়ে একই থাকে, পরে যখন ওয়াই ক্রোমোজোম ডেভেলপ হয় তখন ওয়াই ক্রোমোজোমের জন্য একটা প্রোটিন তৈরি হয়, ফলে ওই বাচ্চাটার মধ্যে টেস্টিস হয়। টেস্টিস হওয়ার ফলে তার সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স বা জেনেটিক্যাল জেনেটিক জেনিটাল অর্গান গুলো ডেভেলপ করে, ঠিক আছে? তো এখন আমরা দেখবো ক্যারিওটাইপ কি জিনিস। ইট ইজ দ্য ক্রোমোজোমাল কনস্টিটিউয়েন্ট অফ এন ইন্ডিভিজুয়াল সেল। একটা সেলের মধ্যে কি কি ক্রোমোজোম আছে সেটা দেখার যে উপায় সেটাকে আমরা বলি ক্যারিওটাইপ। মানে একটা সেলের মধ্যে কি ধরনের ক্রোমোজোম আছে সেটা হচ্ছে ক্যারিওটাইপ। এবং শর্ট হ্যান্ড এটা কিভাবে করা হয়? যেমন নর্মাল মেল 46XXY, নর্মাল ফিমেল 46XY, এটা কিভাবে করতেছে? প্রথমে এটা এভাবে নর্মাল লেখার নিয়ম হচ্ছে এটা, প্রথমে ক্রোমোজোমের নাম্বার, যেহেতু নর্মালি 46 ক্রোমোজোম থাকে, একটা ছেলেকে বলা হয় 46, দেন অ্যাজ ইটস সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স
বয় সো ইজ ফর এক্স ওয়াই নর্মাল ফিমেলে 46 ক্রোমোজোম থাকে যেন 46 আর যেহেতু তার সেক্সুয়াল কনস্টিটিউয়েন্ট ইজ গার্ল সো এক্স এক্স এর তাহলে কি ক্যারিওটাইপিং ক্যারিওটাইপ কিভাবে করা হয় প্রথমে নাম্বার অফ ক্রোমোজোম তারপরে সেক্স ক্রোমোজোমাল কমপ্লিমেন্ট এন্ড দেন অ্যাবনর্মালিটি ইফ এনি যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে পরে লিখতে হয় যেমন নর্মাল মেল বলে কোনো অ্যাবনর্মালিটি নাই যদি কিন্তু যদি ট্রাইজোমি 21 মেল হয় তাহলে 47 যেহেতু একটা ক্রোমোজোম বেশি এজন্য 47 দেন এক্স ওয়াই প্লাস 21 ট্রাইজোমি ফিমেল 47 এক্স এক্স প্লাস 21 ঠিক আছে এভাবে সাধারণত ক্যারিওটাইপ করা হয় আর ক্যারিওটাইপ করার যে উপায় সেটাকে আমরা বলা হয় ক্যারিওটাইপিং প্রসিডিউর ফর মেকিং ক্যারিওটাইপ ইজ কল ক্যারিওটাইপিং এটা একটা সাধারণত ফটোগ্রাফ এরকম একটা ছবি আসে ছবিটা কিভাবে আসে প্রথমে একটা নিউক্লিয়েটেড সেলকে আইসোলেশন করা হয় সাধারণত বাকাল মিউকোসা থেকে তোমার একটা সেলকে এই যে সোয়াব দিয়ে একটা সেল নেওয়া হয় ঠিক আছে নিউক্লিয়েটেড সেল আরবিসি নিলে কিন্তু হবে না আরবিসি মধ্যে নিউক্লিয়াস থাকে ওটা নিলে হবে তারপর ওটাকে কালচার করা হয় কালচার করলে কি হয় সেলটা একটু বাড়ে কালচার মানে কি তোমার অ্যাপ্রোপ্রিয়েট সেলটা যে এনভায়রনমেন্টে ভালো থাকবে যেহেতু এটা আলাদা করা হয়েছে মাছ মাছকে পানি থেকে বের করে নিলে যেমন মাছ ছটফট করে আবার পানিতে দিলে ভালো হয়ে যায় সেরকম শরীর থেকে সেল বের করার পরে একটা অ্যাপ্রোপ্রিয়েট মিডিয়ায় অ্যাপ্রোপ্রিয়েট টেম্পারেচারে রাখলে ওই সেলটা সুস্থ থাকবে সেটাকে আমরা বলি কালচার করা তারপরে সেলটাকে ডিভাইড করতে দিতে হবে সে সেলটা যখনই আইসোলেট করে ভালো পরিবেশ পাবে তখন সে মাইটোসিস হওয়া শুরু করবে এই মাইটোসিসে যখনই মেটাফেজ পর্যায়ে আসবে তখন ওর মধ্যে একটা মেডিসিন ছেড়ে দেওয়া হয় মেডিসিনটার নাম হচ্ছে কলচিসিন মেডিসিনটার নাম হচ্ছে কলচিসিন কলচিসিন এই কলচিসিন ছেড়ে দিলে মেটাফেজ অবস্থায় সেটা অ্যারেস্ট হয়ে যায় বন্ধ হয়ে যায় আর ডিভাইড হয় না তারপরে ওটাকে আলাদা করা হয় এরপরে এটাকে ফিক্সেশন করা হয় এরপরে ওইটাকে স্টেনিং করে একটা ছবি তোলা হয় ঠিক আছে এটা রং দিয়ে স্টেনিং করে ছবি তোলা হয় দিলে তোমার এটা তোমার একটা ছবি আসে ছবিটা দেখতে এরকম এটাকে আমরা ক্যারিওটাইপিং এভাবে করা হয় ঠিক আছে তো আমাদের ক্লাসের সময় শেষ হয়ে যাচ্ছে আমি এখন এটা বন্ধ করে দিচ্ছি হ্যাঁ বন্ধ করে আবার ঢুকতে আবার তোমাদের লিংক দিচ্ছি ঠিক আছে ক্লাস শেষ হয়নি কিন্তু এই জুমের সময় শেষ হয়ে গেছে এই জন্য আমি এটা মিটিং এন্ড করে আবার ঢুকাই দিচ্ছি ঠিক আছে আবার তাহলে আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে জিন হোয়াট ইজ জিন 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 জিনিসটা কি জিনের নাম শুনছো তো আগে না জিন জিন দেখা যায় জিন কি একটা তোমার একটা তোমার যে ডিএনএ মলিকিউল থাকে ডিএনএ মলিকিউল এর একটা ডিএনএ একটা ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ এটা একটা ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ এই ডিএনএ এর মধ্যে তো তোমার এ টি জি সি সি টি এ বিভিন্ন সিকোয়েন্স এরকম থাকে তাই না তো একটা নির্দিষ্ট সিকোয়েন্স কে সাধারণত এইখানে তোমার বিভিন্ন ইয়ার দিয়ে তোমার প্রোটিন আলটিমেটলি প্রোটিন হয় সেন্ট্রাল ডগমাতে আমরা পড়েছি যে আলটিমেটলি এই জিনগুলোর মাধ্যমে এদের ডিরেকশন অনুযায়ী একটা নির্দিষ্ট প্রোটিন তৈরি হয় তো এক একটা জিন এক একটা প্রোটিন তৈরি করে হ্যাঁ তো ধরো এইটা তোমার ইনসুলিনের জিন দিস ইজ দ্য জিন অফ ইনসুলিন দিস ইজ দ্য জিন অফ ইনসুলিন হ্যাঁ তো এই ইনসুলিনের জিন দিয়ে তোমার যে প্রোটিনটা তৈরি হবে এই প্রোটিনটার নাম হচ্ছে তোমার এই প্রোটিনটার নাম হচ্ছে তোমার ইনসুলিন দিস প্রোটিন ইজ কল্ড ইনসুলিন সাপোজ তো এক একটা ডিএনএ এর এক একটা রিজিয়নের অনুযায়ী একটা যে নির্দিষ্ট প্রোটিন তৈরি হয় ওই জায়গাটা ওইটাকে আমরা ফাংশনাল ইউনিট বলা হয় হ্যাঁ তার মানে এর মধ্যে তোমার তো প্রচুর এই ডিএনএ এর মধ্যে প্রচুর যে প্রচুর ইয়া আছে তোমার নিউক্লিওটাইড আছে সবগুলো নিউক্লিওটাইড কিন্তু কাজের না কিছু কিছু নিউক্লিওটাইড এর মাধ্যমে একটা নির্দিষ্ট প্রোটিন তৈরি হয় ওইটা ফাংশনিং জিনিস তৈরি হয় কাজের জিনিস তৈরি হয় সো জিনের ডেফিনিশনটা কি জিন ইজ দা ফাংশনাল ইউনিট অফ ডিএনএ কম্পোজড অফ কি কি আছে জিনের মধ্যে কোডিং রিজিয়ন উইথ ইটস রেগুলেটরি সিকোয়েন্সেস দ্যাট ক্যারি জেনেটিক ইনফরমেশন এনকোডেড উইদিন দা বেস সিকোয়েন্স অফ কোডিং রিজিয়ন
এই যে ক্রোমোজিন এর মধ্যে, এই ক্রোমোজোমের মধ্যে তো অনেক বড় একটা জিনিস, এর মধ্যে একটা নির্দিষ্ট জায়গায় একটা ফাংশনাল ইউনিট বলে, এবং এর মধ্যে কি থাকে, কোডিং রিজিয়ন এবং নন কোডিং রিজিয়ন, এবং কোডিং রিজিয়নের সাথে কিছু রেগুলেটরি সিকোয়েন্স থাকে, এই কোডিং রিজিয়নের মধ্যে কিছু ইনফরমেশন থাকে। ইনফরমেশনটা কোথায় থাকে, বেস সিকোয়েন্স অফ কোডিং রিজিয়ন, বেস ATGC এগুলোর বেস সিকোয়েন্সের মধ্যে তোমার এই কোডিং রিজিয়নটা ইয়াটা থাকে, ঠিক আছে, ইনফরমেশনটা থাকে। সো জিন ইজ দ্য ফাংশনাল ইউনিট অফ ডিএনএ কম্পোজড অফ কোডিং রিজিয়ন উইথ ইটস রেগুলেটরি সিকোয়েন্সেস দ্যাট ক্যারি জেনেটিক ইনফরমেশন এনকোডেড উইদিন দ্য বেস সিকোয়েন্স অফ কোডিং রিজিয়ন। জিনের স্ট্রাকচারটা দেখতে এরকম, এর মধ্যে থাকে কোডিং রিজিয়নের মধ্যে আবার মোজাইক থাকে, মোজাইক অফ এক্সন অ্যান্ড ইন্ট্রন। তোমার জিনটা হচ্ছে এরকম, এই দেখো 5' 3', এটা ডিএনএ তো, এই জন্য এরকম এরকম 5', এদিকে 3', আর এর মধ্যে থাকে একটা কোডিং রিজিয়ন, ধরো এইটা একটা কোডিং রিজিয়ন, আর এখানে থাকে কিছু রেগুলেটরি সিকোয়েন্স, যেমন প্রোমোটর সিকোয়েন্স, ধরো প্রোমোটর, তারপরে এনহ্যান্সার, তারপরে এখানে তোমার কোডিং রিজিয়ন, কোডিং রিজিয়ন মানে এর মধ্যে ইনফরমেশনটা থাকে। তারপরে এইখানে আবার তোমার থাকে সাইলেন্সার, সাইলেন্সার রিজিয়ন থাকে। হ্যাঁ, তো কোডিং রিজিয়নের মধ্যে সাধারণত তোমার এরকম মোজাইক অফ এক্সন ইন্ট্রন, একটা থাকে ই, একটা থাকে আই, এক্সন ইন্ট্রন, এক্সন ইন্ট্রন, এক্সন ইন্ট্রন, এক্সন ইন্ট্রন। আর ইনফরমেশন কোথায় থাকে, এক্সনের মধ্যে ইয়া থাকে, ইনফরমেশন থাকে, তাই না? এই কোডিং রিজিয়নের মধ্যে, এক্সনের মধ্যে ইনফরমেশন গুলো থাকে। এবং আমরা পোস্ট ট্রান্সক্রিপশনাল মডিফিকেশন অফ এমআরএনএ এর মধ্যে করেছিলাম স্প্লাইসিং, স্প্লাইসিং আমরা কি করেছিলাম, যে রিমুভাল অফ ইন্ট্রনস এন্ড জয়নিং দা এন্ডস অফ এক্সন। তো ম্যাচিউর এমআরএনএ এর মধ্যে কিন্তু কোনো ইন্ট্রন থাকে না, হ্যাঁ, শুধু এক্সন থাকে। আর জিনের মধ্যে, ম্যাচিউর একটা জিনের মধ্যে এক্সন ইন্ট্রন দুটোই থাকে, এক্সন ইন্ট্রন দুটোই থাকে, ঠিক আছে। তাহলে দেখো একটা ইনফরমেশন কত সুন্দর করে, কত কত সিকিউরলি আল্লাপা ডিএনএ এর মধ্যে ঢুকায় দিচ্ছে, যাতে ইনফরমেশনটা চেঞ্জ না হয়, যাতে ইনফরমেশনটা নষ্ট না হয়, ঠিক আছে। এইটা কিন্তু আল্লাহর বিষয়ের একটা নিয়ামত, যদি একটা ইনফরমেশন চেঞ্জ হয়ে যেত তাহলে কিন্তু মানুষের রিভলিউশন হয়ে যেত, মানুষ কিন্তু আর মানুষ থাকতো না, আস্তে আস্তে চেঞ্জ হতে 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 মানুষ কিন্তু আস্তে আস্তে আর মানুষ থাকতো না, অন্যরকম হয়ে যেত, তাই না, বিলুপ্ত হয়ে যেতে পারতো এক সময়। সেই জন্য এগুলাকে প্রিজার্ভ করা কিন্তু খুবই জরুরি, হ্যাঁ, খুবই দামি ইনফরমেশন। তোমার চুলের রং কি হবে, তোমার চোখের রং কি হবে, এগুলো কিন্তু খুব দামি বিষয়, খুবই দামি বিষয়। তোমরা আমরা যখন মেডিকেল কলেজে পড়তাম, তো তখন তো আজকে থেকে আমরা মেডিকেল কলেজে ভর্তি হয়েছি 1999 সালে, তা আজকে থেকে 22-21 বছর আগে, তো তখন তো আমাদের হাতে মোবাইল ছিল না, তো তখন ইনফরমেশন এক্সচেঞ্জ করার উপায় কি ছিল, লেটার, চিঠি, তো বাসায় চিঠি লিখতাম, খোঁজ খবর দিয়ে, টাকা পয়সা যে এটা লাগবে ওটা লাগবে, কেমন আছো, ভালো আছি, আম্মাও চিঠি লিখতো, আমরাও চিঠি লিখতাম, এগুলো ছিল পারিবারিক চিঠি। আবার কিছু কিছু চিঠি ছিল ফ্রম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। তো আমার এক রুমমেট ছিল, তোমরা শুনতেছো না, ঘুমাই পড়ছো, আমার এক রুমমেট ছিল সিনিয়র, সিনিয়রের কাছে মাঝে মাঝে সুন্দর সুন্দর চিঠি আসতো, চিঠি আসতো বিভিন্ন রকম সুন্দর সুন্দর খামে, লাল খাম, নীল খাম। তো আমরা দুই রুমমেট ছিলাম, ক্লাসমেট, আর দুইজন ছিল সিনিয়র। তো আমরা একবার চিন্তা করলাম যে একদিন ওই লাল খাম আমরা খুলবো, হ্যাঁ, লাল খাম তো সাধারণত নীল নীল খামে আসতো, নীল খামে চিঠি আসতো, তো এইটা একটা আনইউজুয়াল খাম, খুব সুন্দর করে, আগে এরকম আজাদ প্রোডাক্টস বা আইডিয়াল এগুলাতে তোমার সুন্দর সুন্দর এই প্যাড, তারপরে এই যে তোমার কি খাম এগুলা পাওয়া যেত, এখন তো সব ইয়া হয়ে গেছে, যাবো। তো আমরা একবার চিন্তা করলাম যে সাজিদ ভাইয়ের নামটা বলেই ফেললাম, সাজিদ ভাইয়ের খামটা খুলতে হবে, দেখবো ওর মধ্যে কি আছে, হ্যাঁ।
তো এরকম আমি আমার এক ফ্রেন্ড ছিল চয়ন, এখন অস্ট্রেলিয়া আছে, তো বললাম দোস্ত আমরা ফুটবল, কারণ ফার্স্ট ইয়ারে পর্যন্ত দুষ্টু করেছিলাম। তো একদিন আমরা ওই ওই নিচে একটা কমন বক্স, লেটার বক্স ছিল নিচতলায়, তিনতলা হোস্টেল ছিল, তিনতলা নিচতলা লেটার বক্স, ওখানে চিঠি সবাই ফেলে যেত। তো আমরা দেখতাম যে আমাদের রুম নম্বরে লেখা সুন্দর একটা খাম, তো ওইটা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা কি করলাম, ওইটা যখন ভাই রুমে ছিল না, তখন ওইটা আমরা ওপেন করলাম। ওপেন করে কি দেখলাম, একটা খামের মধ্যে আর একটা খাম, ওই খামটা খোলার পরে আর একটা খাম, ওই খামটা খোলার পরে আর একটা খাম, খামের মধ্যে ওই খাম খোলার পরে একটা সুন্দর একটা কাগজ বের হলো, বড় একটা কাগজ ছাপানো ফুল ফল, তারপরে পান পাতা আঁকা, লাল পান পাতা, পান পাতার মধ্যে আবার তীর দিয়ে ছিদ্র করা, এরকম একটা সুন্দর কাগজ। কাগজের মধ্যে একটা ইনফরমেশন, ইনফরমেশনটা কি কে বলতে পারবে? তোমরা খুব এক্সট্রিমিস্ট, এত এক্সট্রিমি গেলে হবে, ইয়াতে হবে না। ইনফরমেশন ছিল এরকম, বলো না আমায়, ঠিক আছে, কি সুন্দর একটা ইনফরমেশন। দেখো এই যে একটা সুন্দর একটা ইনফরমেশন, অনেক দূর থেকে, হ্যাঁ, অনেক আদর করে, অনেক ভালোবাসা নিয়ে একজনের কাছে পাঠাইছে, ইনফরমেশন যাতে নষ্ট না হয়, সেজন্য কি দেখো একটু বড় একটা কাগজে ছোট্ট দুটো কথা লিখে এই খামের মধ্যে খাম, খামের মধ্যে খাম, খামের মধ্যে খাম করে পাঠিয়ে দিয়েছে। তো এই একটা ছোট্ট একটা ইনফরমেশন, তো এই ছোট্ট ইনফরমেশনটাকে সিকিউর করে পাঠায় দেওয়া হয়েছে, তাই না? সেরকম আমাদের জিনের মধ্যে যে ইনফরমেশনটা, এটা যাতে কোনোভাবে নষ্ট না হয়, আমাদের মতো দুষ্ট পাবলিকদের নষ্ট না হয়, সেই জন্য এইটাকে খুব সুন্দর করে এক্সন ইন্টন যে প্যাকেজিং করে প্রোমোটর সিকুয়েন্স, ফার্স্ট প্রাইম, ফাইভ প্রাইম দিকে একটা প্রোমোটর সিকুয়েন্স, থ্রি প্রাইমের দিকে একটা প্রোমোটর সিকুয়েন্স দিয়ে তোমার ডিএনএর মধ্যে ঢুকায়, ডিএনকে হিস্টোনের মধ্যে প্যাকেজ করে ওইটাকে নিউক্লিয়াসের মধ্যে ঢুকায়, সেলের মধ্যে ঢুকায়, আল্লাপাক মানুষের পাঠায় দিন, যাতে কোন রকম ইনফরমেশনটা চেঞ্জ না হয়। তো একটা জিনের স্ট্রাকচারের মধ্যে কি থাকে, একটা প্রোমোটর সিকুয়েন্স থাকে, তারপরে একটা টার্মিনেটর সিকুয়েন্স থাকে। হ্যাঁ, প্রোমোটর সিকুয়েন্সের মধ্যে প্রোমোটর থাকে, এনহ্যান্সার থাকে, তারপরে কোডিং রিজন থাকে, কোডিং রিজনের মধ্যে তোমার এক্সন ইন্টন এক্সন ইন্টন এক্সন ইন্টন এরকম থাকে, তারপর সাইলেন্সার থাকে এবং তোমার টার্মিনেটর সিকুয়েন্স থাকে, ঠিক আছে? তো এই সবগুলো মিলে একটা জিন গঠিত হয়, জিনের স্ট্রাকচারটা দেখতে এরকম, ঠিক আছে, এরকম। এবং এই দেখো এটা সুন্দর ছবি, এই যে ডিএনএ এর মধ্যে যে এই যে ট্রান্সক্রিপশন হওয়ার পরে এই যে এমআরএনএ এর মধ্যে এই যে এই ইন্ট্রন গুলো দেখো সরে যেয়ে আলটিমেটলি ম্যাচিউর এমআরএনএ এর মধ্যে কোনো ইন্ট্রন থাকে না, শুধু এক্সন থাকে, এবং আলটিমেটলি এই ডাইরেকশন অনুযায়ী একটা প্রোটিন তৈরি হয়, ঠিক আছে? This is the structure of gene. এখানে থাকবে এটা তোমার একটা জিন লোকাস, যেমন ধরো এই এই এটাকে আমরা বলি লোকাই, এই ক্রোমোজোমের এই পজিশনে চোখের কালারের জন্য একটা জিন আছে, সো এটাকে আমরা বলবো দিস ইজ দ্য লোকাই ফর আই কালার, দিস ইজ দ্য লোকাই ফর হেয়ার কালার। নেক্সট আমাদের জেনেটিক কোড, হোয়াট ইজ জেনেটিক কোড? জেনেটিক কোড ইজ এ ডিকশনারি দ্যাট আইডেন্টিফাইজ দ্য করেসপন্ডেন্স বিটুইন দ্য সিকোয়েন্স অফ নিউক্লিওটাইড বেসেস এন্ড দ্যাট সিকোয়েন্স অফ অ্যামিনো অ্যাসিড। উই নো প্রোটিনস আর সিকোয়েন্স অফ অ্যামিনো অ্যাসিড এন্ড ডিএনএ ইজ সিকোয়েন্স অফ নিউক্লিওটাইড বেসেস। এই যে UCAG, এগুলোই তো সাধারণত তোমার নিউক্লিওটাইড বেস, তাই না? এটা বিভিন্ন সিকোয়েন্সে থাকে, এবং এই সিকোয়েন্স এক একটা তিনটা তিনটা করে বেস মিলে একটা একটা করে অ্যামিনো অ্যাসিডকে রিপ্রেজেন্ট করে। যেমন এইটা যদি ফার্স্ট পজিশন হয়, এটা সেকেন্ড পজিশন হয়, এটা থার্ড পজিশন হয়, তাহলে ধরো এখান থেকে আমি নিচ্ছি, এখান থেকে যদি আমি ইউ নেই, ইউ এখান থেকে সি নেই, এখান থেকে জি নেই, তাহলে আমরা এটা কি অ্যামিনো অ্যাসিডকে রিপ্রেজেন্ট করবে? UACAG, তাহলে ইউ সি জি, সিস্টিন, ইউ সি জি, এই সিস্টিন,
ঠিক আছে, এই থার্ড পজিশনে যদি ইউ ইয়া হয় তাহলে এটা সিস্টিনকে রিপ্রেজেন্ট করে। এরকম বিভিন্ন জিনিস, যেমন ধরো ইউএজি, তারপর তোমার এইউজি, এইউজি উইল রিপ্রেজেন্ট মিথায়োনাইন, মিথায়োনাইন এ, এই এ এ নিলাম, তারপরে ইউ, এই ইউ নিলাম, তারপরে এই জি, তাহলে দেখো এই জি, এ ইউ এইখানে, এ এখানে, ইউ এইখানে, জি মিলে কি হলো মিথায়োনাইন, ঠিক আছে। তারপরে প্রোলিন, এই প্রোলিনের তোমার ইয়া কি জেনেটিক, এই জেনেটিক কোড কি, সি সি সি, ঠিক আছে। এই যে এটা ফার্স্ট পজিশন সি, এটা সেকেন্ড পজিশন সি, এই থার্ড পজিশনে সি, তাহলে সি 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 যখন পড়বে তখনই এখানে প্রোলিন বসে যাবে, ঠিক আছে। সি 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 যখনই পড়বে তখন এখানে প্রোলিন পড়ে যাবে, তাহলে এটা করসপন্ডেন্স, এটা একটা সমন্বয় সাধন করছে, কাদের কাদের মধ্যে সমন্বয় সাধন করছে, বিটুইন নিউক্লিওটাইড বেস এন্ড সিকোয়েন্স অফ অ্যামাইনো অ্যাসিড এন্ড অ্যামাইনো অ্যাসিড, বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড মিলে প্রোটিন তৈরি হয়, এরকম এরকম জেনেটিক কোড হয়, ধরো এরকম একটা জেনেটিক কোড হয় এ ইউ জি সি সি সি, তারপরে তোমার জি ইউ এ জি এ, এরকম বিভিন্ন ভাবে বসে বসে তোমার এটার জন্য মেথায়োনাইন বসে, এখানে মেথায়োনাইন বসে, এখানে জন্য প্রোলিন বসে, এখানে তোমার ধরো সিস্টিন বসে, সাপোজ এরকম বসে বসে তোমার এখানে পেপটাইড বন্ড তৈরি হয়, আলটিমেটলি প্রোটিন তৈরি হয়। তো এই যে সিকোয়েন্স করসপন্ডেন্সটা, এটা হচ্ছে তোমার জেনেটিক কোড, ঠিক আছে। আর কোডন কাকে বলে, এভরি থ্রি লেটার কোড ওয়ার্ড অফ জেনেটিক কোড ইজ কল্ড কোড, দে আর টিপলেট বেজেস কম্পোজড অফ এ টি জি সি এট ডিফারেন্ট কম্বিনেশন। যেমন ধরো একটা যদি ইনফরমেশন হয় ইউ কাট হার, ইউ কাট হার, আমি আরেকটা আছে ধরো নেই, এইটা হচ্ছে একটা ইনফরমেশন, এটা হচ্ছে জেনেটিক কোড, এবং এই প্রতিটা জিনিস হচ্ছে এক একটা করে কোডন। এভরি থ্রি লেটার কোড ওয়ার্ড অফ জেনেটিক কোড ইজ কল্ড কোডন। যেমন ধরো এই যে দেখো, এই যে এ ইউ জি জি ইউ সি এ জি ইউ সি সি এ ইউ এ, এই তিনটা তিনটা মিলে একটা একটা করে কোডন হয়, এবং এই কোডন গুলো এক একটা করে অ্যামাইনো অ্যাসিড কে রিপ্রেজেন্ট করে। একটা কোডন লাগবে, বুঝি নাই স্যার, এই যে কোডন গুলার নাম, এগুলো কি সব মুখস্থ করা লাগবে? না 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 না, কি কি লাগবে না লাগবে আমি বলতেছি, মুখস্থ করে পারা যাবে না, কোনো দরকার নাই, এগুলো তো সব লেখাই আছে, এগুলা মুখস্থ করতে হয়। আমরা যদিও বাংলাদেশের স্টুডেন্ট মুখস্থ করে বেশি, কিন্তু মুখস্থ করার কোনো দরকার নেই, তুমি আগে দেখো কি বলতেছি আমি। তাহলে এই বিভিন্ন কোডন গুলো এক একটা করে অ্যামাইনো অ্যাসিড কে রিপ্রেজেন্ট করে, এবং সবগুলো যখন একসাথে যুক্ত হয় তখন এটাকে আমরা বলি জেনেটিক কোড, একটা ইনফরমেশন আমরা বা একটা ইনফরমেশন আমরা বলি জেনেটিক কোড, এবং এই ইনফরমেশনের মধ্যে যে ইন্ডিভিজুয়াল থ্রি লেটার বেস থাকে এটাকে আমরা বলি কোডন, ঠিক আছে। দেয়ার আর 64 কোডন, যেহেতু তিনটা তিনটা মিলে একটা করে কোডন হয়, সো প্রতিটা ইয়াকে আমরা বলি এক একটা করে 4×3 পারমুটেশন কম্বিনেশন করে 64টা কোডন তৈরি হয়, এবং 64টা কোডনের মধ্যে তিনটা থাকে হচ্ছে তোমার স্টপ কোডন, এই স্টপ কোডন পড়ে গেলে ইয়া বন্ধ হয়ে যায়, প্রোটিন সিনথেসিস বন্ধ হয়ে যায়। এই তিনটার নাম মুখস্থ করা লাগবে, এই তিনটার নাম কি, ইউএএ ইউএজি ইউজিএ, এই তিনটার নাম মুখস্থ করা, ঠিক আছে। এটা ধরে পরীক্ষায় যে হোয়াট ইজ কোডন বললাম, হোয়াট আর দ্য টাইপস অফ কোডন বললাম, সেন্স কোডন, ননসেন্স কোডন, ননসেন্স কোডন কি জিনিস, যেসব কোডন কোনো অ্যামাইনো অ্যাসিড রিপ্রেজেন্ট করে না সেগুলোকে আমরা বলি ননসেন্স কোডন। এবার তখন জিজ্ঞেস করবে যে হোয়াট আর দ্য ননসেন্স কোডন বা হোয়াট আর দ্য স্টপ কোডন, এটা ধরবে। আর তোমার ইনিশিয়েশন কোডন থাকে একটা, এই ইউজি মিথায়োনিন কে রিপ্রেজেন্ট করে, এই চারটা, এই চারটা জিনিস জানা লাগবে। তাহলে ইনিশিয়েশন কোডন হচ্ছে এ ইউজি, এটা মিথায়োনিন কে রিপ্রেজেন্ট করে, আর স্টপ কোডন গুলোর নাম, এবং যখন এ ইউজি এটা মনে রাখার নাম উপায় কি, আমরা সাধারণত আগস্ট লিখি, তখন কি এ ইউজি লিখি না, ধরো কারো জন্ম 8 আগস্ট, তাহলে 8 AUG লিখে না, তারপরে মোবাইলে কি উঠে, AUG উঠে, আগস্ট তো পুরো ওঠে না, তো যখন কেউ বলতে না পারে তখন কিন্তু আমরা বলি যে কোনো মাসের নামের সঙ্গে মিল টিল আছে কিনা, তখন অনেক পড়া থাকলে বলতে পারে যে AUG, ঠিক আছে। তাহলে ইনিশিয়েশন কোডন AUG উইচ রিপ্রেজেন্টস মেথায়োনাইন,
and the stop codons are UAA, UAG, and UGA. This will be eighty chapter generation codon er ya mone rakha lagbe. Ar gula to ei to tomar dawai ache. এই যে জেনেটিক ডিকশনারি টা তো তোমার সব ছবি তুমি তোমার দাওয়ায় আছে তুমি যদি কোনো অ্যামাইনো অ্যাসিডের ইয়া জানতে চাও কোডন জানতে চাও তুমি ডিকশনারি থেকে সহজে বের করতে পারবা ধরো তুমি জানতে চাও যে এই আর্জিনিনের কোডন কি তখন তুমি কিন্তু এখান থেকে বের করা যাবে কিভাবে বের করা যাবে দেখো এটার ফার্স্ট ইয়া কি সি ঠিক আছে সি সেকেন্ড কি জি লাস্ট কি জি তাহলে এটার কোডন এটার কোডন কি সিজিজি আবার সিজিএও হতে পারে এই দেখো সিজিএও হতে পারে ঠিক আছে সিজিজিও হতে পারে সিজিএও হতে পারে আবার সিজিসিও হতে পারে সিজিসিও হতে পারে সিজিইউ হতে পারে তার মানে কি এক আর্জিনিনের কোড কয়টা কোডন কয়টা চারটা কোডন সাধারণত মানে 61 টা সেন্স কোডন কিন্তু অ্যামাইনো অ্যাসিড কয়টা 20 টা তার মানে কি There may be more than one codon for a definite amino acid. There may be more than one codon for a definite amino acid. এটা কে বলে ওগল হাইপোথেসিস। একটা অ্যামাইনো অ্যাসিডের জন্য there may be more than one codon. এবং থাকেও যেমন দেখো এখানে আমরা দেখতেছি যে আর্জিনিনের কোডন কয়টা? চারটা। তোমার সেরিনের মধ্যে মনে হয় ছয়টা কোডন আছে। There may be more than one codon for a definite amino acid. Hello. What are the properties of genetic code? Very much important for written and viva examination. The number one property is specificity. Specificity means that the ekta specific amino acid, shobshomoy ekta specific codon, shobshomoy ekta specific amino acid ke represent korbe. Jemon AUG always code for methionine. AUG kono shomoy serine ba alanine ba methylalanine egulo ke represent korbe na. Thik ache? এক একটা নির্দিষ্ট কোডন সবসময় একটা নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিডকে রিপ্রেজেন্ট করে ইউনিভার্সিটি মানে কি এইউজি রিপ্রেজেন্টস মিথায়োনিন ইন হিউম্যান এইউজি অলসো রিপ্রেজেন্টস মিথায়োনিন ইন করোনা ভাইরাস এইউজি অলওয়েজ রিপ্রেজেন্ট মিথায়োনিন ইন এ ক্যাট যত স্পেসিস আছে সবগুলো স্পেসিসের মধ্যে এইউজি একটা ইয়া করে তাহলে একটা নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিড সবসময় সকল স্পেসিসে একই একটা নির্দিষ্ট কোডন সকল স্পেসিসে একটা নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিডকে রিপ্রেজেন্ট করে ডিজেনারেসি মানে কি ফর এ গিভেন অ্যামাইনো অ্যাসিড দেয়ার ইজ মোর দ্যান ওয়ান কোডন যেমন এই শুধু মেথায়োনিন এবং ট্রিপটোফ্যানের একটা একটা করে কোডন আছে কিন্তু ধরো আমরা আগেরটাই দেখছি যে এক আর্জিনিনের জন্য চারটা কোডন আছে এবং যখন একটা কোডন চলে আসে তখন অন্য কোডনে না আসলেও চলবে সিজিএ আসলেও আর্জিনকে করবে সিজিইউ থাকলেও আর্জিনকে করবে ধরো তোমাদের বায়োকেমিস্ট্রিতে তিনজন টিচার ক্লাস 11টা থেকে যে কোনো একজন টিচার আসলে ক্লাসটা হয়ে যাবে এখন ধরো বায়োকেমিস্ট্রি শুধু আমি একা আমি যদি থাকি তাহলে ক্লাস হবে আমি যদি না থাকি ক্লাস হবে না কিন্তু আমরা যদি তিনজন থাকতাম তাহলে আমি আসলাম ক্লাস হবে আমার বদলে আরেকজন আসলো ক্লাস হবে তার বদলে আরেকজন আসলো ক্লাস হবে এটাকে আমরা বলি হচ্ছে ডিজেনারেসি হ্যাঁ একটা অ্যামাইনো অ্যাসিডের জন্য একটার বেশি অ্যামাইনো কোডন থাকে যে কোনো একটা কোডন জেনেটিক কোডে থাকলে অ্যামাইনো অ্যাসিডটা রিপ্রেজেন্ট হয়ে যায় এন্ড বিটুইন কনজিকিউটিভ কোডন দেয়ার ইজ নো এক্সট্রা বেস টু সেপারেট দা কোডনস হ্যাঁ এই যে এটাকে আমরা বলি নন ওভারল্যাপিং কমালেস পরীক্ষার সময় ধরবে যে হঠাৎ একটা প্রপার্টি সাবজেক্ট করবে তখন বলবা দেয়ার আর ফোর প্রপার্টিস স্পেসিফিসিটি ইউনিভার্সালিটি ডিজেনারেসি এন্ড নন ওভারল্যাপিং এন্ড পামালেস তখন জিজ্ঞেস করবে যে হোয়াট ডু ইউ মিন বাই স্পেসিফিসিটি তখন বুঝাই দিতে হবে হোয়াট ডু ইউ মিন বাই ইউনিভার্সালিটি হোয়াট ডু ইউ মিন বাই ডিজেনারেসি ঠিক আছে ডিজেনারেসি তো এই হচ্ছে আপাতত আজকের ক্লাস থ্যাংক ইউ তো এটা সুন্দর করে পড়ে আইটেম কিন্তু আরো দুটো টপিকের আছে শনিবারে আমরা মিউটেশন করব ইনশাআল্লাহ ঠিক আছে শনিবারে আমরা মিউটেশন করব ঠিক আছে কোনো প্রশ্ন থাকলে আমাকে করবা হ্যাঁ তো আমরা শেষ করি শনিবারে আবার 9টা থেকে